হাই বন্ধুরা, সন্ধ্যাবেলা আজকে তোমাদের জন্য টিফিন বানালাম। আর কিভাবে বানালাম দেখতে থাকো। প্রথম সিদ্ধ আলুকে গ্রেট করে নিয়ে তাতে একটু লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো ভালোভাবে মাখিয়ে নিয়ে বসে পড়লাম ময়দা নিয়ে। তাতে একটু লবণ, তেল আর একটু মেথি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে লেচিগুলো বেলে নিয়ে গোল করে নিলাম। তারপর মাঝখানে গ্লাস রেখে মাখানো আলুগুলো ভালোভাবে লাগিয়ে দিলাম চারিপাশে। তারপর এইভাবে কেটে নিয়ে গোল গোল ভাবে ভাঁজ করে নিয়ে গরম তেলের মধ্যে একটা একটা ছেড়ে নিয়ে লাল লাল করে ভেজে নিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর ভাবে হয়েছে। তোমরা বাড়িতে বসে ট্রাই করতে পারো। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবে।